অনেক দিন আগের কথা, গিয়েছিলাম রূপকথার অদ্ভুত দেশে। হঠাৎ মেঘ দলে মেঘ কন্যা বসে, শুধু কাঁদছে গোমরা মুখের বেশে। জিজ্ঞেস করলাম অবগচ্ছলে কাঁদছ কেন? সে বলল, সুখের মাঝে সুখ ঠাওরানো। অট্ট হাসিতে বললাম, আমাকে তুমি হাসালে, আমাকে হাসির জোয়ারে ভাসালে। তাকে আবারও বললাম, দেখবে আমার শব্দ জাদু। সে কান্না থামিয়ে বলল, নিশ্চয়ই দেখব কৌতূহলে। জাদুর থলি থেকে বের করলাম ঝর্ণা কলম। আমি উচ্চস্বরে বলতে লাগলাম, শব্দ জাদু দেখা এবার অষ্টরকম। আমি শব্দ জাদু কর অন্যরকম। মেঘকন্যার ভিতর থেকে বের করতে লাগলাম, সুখের মাঝে সুখ ঠাওরানো অসুখ। চারিদিকে কুয়াশার মতো ছড়িয়ে যাচ্ছিল, জাদুর ঝর্ণা কলমের ছন্দা সুখ। মেঘকন্যার মধ্যে ঢুকিয়ে দিলাম জাদুর উপন্যাসের বহু চরিত্রের রূপ। থেমে গেল কান্না, পাল্টে গেল মেঘকন্যা। জানতাম না সে যে মেঘদলের রাজকন্যা। সে বলল আমায়, আমি ভাসছি অধ্যনুভূতির বন্যায়। তোমার শব্দ জাদুতে মুগ্ধ আমি, আজ বিয়ে করব তোমায়। আমি রেগে আগুন বললাম, আমি উদ্ভট শব্দ জাদুকর, তোমাকে বিয়ে করতে পারবো না। আমি নিরুপায় শব্দ জাদুর নেশায়। সে বলল, কেন জাদুর প্রেম ছোঁয়ালে আমার মনে? কেন দিলে আমার মধ্যে এত রূপ? আমি বললাম, এসব বাজে কথা দিতে চেয়েছিলাম কিছুটা সুখের ওষুধ। দেখতে বলিনি প্রেমের সাত করি সাতটু। সে হুকুম দিল মেঘ সৈন্যদের, কে কোথায় আছো ধরে নাও এই কবিকে। বন্দি করো তাকে, উড়িয়ে দাও সুখ পায়রা ঝাঁকে ঝাঁকে। আমাদের বিয়ে হবে আজ। শব্দ জাদুকরের মনের মধ্যে মদ পড়তে লাগলো। আমি কবি নই, শব্দ জাদুকরের কাজ। সবার মুখে সুখানুভব দেওয়া আমার পুণ্য কাজ। আমাকে ছেড়ে দাও, বন্দি করো না। আমার জন্য অপেক্ষায় আছে জীর্ণ শীর্ণ চাষার খরাজ। জোর করে প্রেম নেওয়া যে ঘৃণ্য কাজ। তুমি রাজকন্যা আর আমি শব্দ জাদুকর, কখনো মেনে নিবে না এই মনুষ্য সমাজ।